আসছে আমাদের মাঝে। রমজান ছিল আমাদের এমন এক মেহমান, সেই মেহমান যেন আমাদেরকে ভিউটা অনেক বেশি সুন্দর, তাই না বাবা? করে রাস্তা অনেক সুন্দর না? এটা একটা চিনি একবার ইয়ে দিয়েছে কোনায় করতে পারবেন ওই যে এটা কি কয় করমুল্লার হাট, করমুল্লার হাট। এটার নাম একবার এইটাই ডাইরেক্ট। হ্যাঁ, এটা এটা করমুল্লার হাট পর্যন্ত, হ্যাঁ করমুল্লার হাট পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ এটা করমূল্য। হ্যাঁ সেটাই বলছি, কিন্তু রাস্তার ভিউটা অনেক বেশি সুন্দর। না এটা রিপেয়ারিং করছে আবার না, সেইটা না, মানে গাছের ভিউ, ওই যে যেটা ছায়াময় ইয়েটা অনেক সুন্দর হয়েছে। আমি টোটো যাই উঠি আমার হ্যাঁ হ্যাঁ, তোমরা আগে অতীতে এখানে আমি আইছো এই যে এদিক দিয়ে আসছে। ভিতরে ওটা আমাদের ভিত্তিতেই যে এটা হ্যাঁ, হ্যাঁ। শোনা আলাই আছে। চিনি চিনি সব। হ্যাঁ এই রাস্তাটা আরো মোটা করার দরকার ছিল। এটা না এটা দিকে আমি চলে চলাই এটা আগে আরো ঘটনাটা ছিল অন্তত এই হাটে দিই কয়েক মাস আগে গেছিলাম তার সময় থাকতে এটা আবার উল্টাই বেরিয়ে আসি জানি আগে থেকে এটা সামনে আর কি। গেছে যদি আর কোন জ্বালা দিত গাড়ি অন্য সাইডে তো আরো সুবিধা হইত মেলা অনেক সমস্যা লাগে না ওই আগে বেরিয়ে বাঁধছে এই অবস্থায় টুক করে দিচ্ছে দেওয়ার কথা এই যে একটা মসজিদ, মসজিদে নামাজ পড়ছে মনে হয়। সামনে দেরি আছে।
আল্লাহ তোমার বিজাবের রহমত কি আমাদেরকে যে গাড়িটাকে চুরি করতেছে ওই জন্যায় প্রবাহিত হয়েছে। ব্যথা পাইছেন নাকি? হ্যাঁ ব্যথা পাইছেন নাকি? কি যায় না এটা তো জাম্পিং করবে। বাতানোর লাগবে তো সাহায্য